दिल से जो बात निकलती, दिल से जो बात निकलती वो असर रखती है, पर नहीं मगर ताकते परवाज रखती है। दिल दिया जी कथा बेर हो सरासरि दिलेर मध्य जाए एक्शन करे, ठीक ना? ठीक। आमरा बॉय करबो काके बोलो? करुणार बोये तो जे काज करछि आमरा, আল্লাহ যদি ধরে আমরা হিসাব দিতে পারবো না। আমরার তওবা করা দরকার, তওবা করা দরকার। এই গজব আল্লাহ মুসলমানকে দেয় না, মুসলমানের সম্পর্ক আল্লাহর সাথে কথা বলেন, ঠিক না? ঠিক। এই যে ফ্রান্সের সরকার, এই ফ্রান্সে যে কাজ করলো, এটার প্রতিবাদ যদি আমরা না করি, এর বিরুদ্ধে যদি আমরা বলিষ্ঠ ভূমিকা না রাখি, আবারও সেই গজব মহা আকার ধারণ করে ফিরে আসতে পারে, ঠিক না? ঠিক। আমরা নবীর দুশ্মনের বিচার চাই, ঠিক না? ঠিক। আপনারা জানেন যে সমাজ না বিজ্ঞানের শিক্ষক না ইতিহাসের শিক্ষক সর্বপ্রথমেই কটূক্তি করেছিল, একজন সুযোগ্য ছাত্র তারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তারেও সেও আত্মসমর্পণ করে নাই, তারেও শহীদ করে দেওয়া হয়েছে, আল্লাহ তার ঠিকানা অবশ্যই জান্নাত বানিয়ে দিবে, ঠিক না? ঠিক। আর এই কুলাঙ্গার তার জায়গা ঠিকানা হবে জাহান্নাম, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আমাদের জীবন আমাদের মরণ সব কিছু হবে আল্লাহর জন্য, ঠিক না? ঠিক। করোনা ভাইরাস এসে কি হয়েছে? মুসলমান তো মরলে আরো বেশি লাভ। আল মাউতু জাসারুন, আল মাউতু জাসারুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। আল্লাহর নবী বলছেন মাউত হলো একটা সেতু বন্ধন, একটা ব্রিজ, একটা সাঁকু। মৃত্যুর মাধ্যমে বান্দার সাক্ষাৎ হবে আল্লাহর সাথে, ঠিক না? ঠিক। আপনার দোস্ত যদি আপনারে দাওয়াত দেয়, রিক্সা ভাড়াইলে অসুবিধা আছে? সিএনজি ভাড়াইলে অসুবিধা আছে? প্রাইভেট কার ভাড়াইলে অসুবিধা আছে? ফাকাদ কালাল্লাহু তাআলা في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله لله ذرا دکھنا اب چشم کرم سے لله ذرا دکھنا اب چشم کرم سے عاسی ہو میرا رشتہ ہے پھر شاہ امم سے اے شاہان جہاں سب ہے تیرے در کے سوالی اے شاہان جہاں سب ہے تیرے در کے سوالی او دل دل نہیں جو دل ہے تیرے عشق سے خالی
ओ दिल दिल नहीं जो दिल है तेरे इश्क से खाली, दुनिया की भी दिन की भी अपने करम से, दुनिया की भी दिन की भी अपने करम से, बिगड़ी हुई बातों को मेरा आज बना दे, बिगड़ी हुई बातों को मेरा आज बना दे। कातिब से मेरे नाम आमाल मंगा कर, कातिब से मेरे नाम आमाल मंगा कर, जितने आमाल जश्ते हैं इन सब को मिटा दे। जो लोग के कहलाते हैं सब तेरे गली की, जो लोग के कहलाते हैं सब तेरी गली की, इन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो, इन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। शमा में हिम्मत कहा जो तेरे परवानों में, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल कर मर जाने में। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तौहीद तो यह के खुदा हशर में कह दे, तौहीद तो यह के खुदा हशर में कह दे, ये बंदा ये बंदा दो आलम से सफा मेरे लिए है, ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। ऐतिह्यवाही सुरपुर 15 दिन व्यापी 39वां तफसीरुल कुरान महफिलेर चलमान अधिवेशनेर सम्मानित सभापति, उपस्थित मुरब्बी बाबारा, युवक भाईरा, स्नेहेर कोचि काचारा, महान मालिक रब्बुल आलमीनेर दरबारे शुकुर ओ सुजूद, जिनी प्रतिकूल ए अवस्थायो कुरान सुन्नार मजलिसे आमादेरके समबेत शरीक होवार तौफिकटुकु दान करलेन, एजन्य जबान खुले कलिमातुश शुकुर आदाय करी आलहामदुलिल्लाह। अल्लाह रब्बुल आलमीन आमार तिलावतकृत आयाते बोलेन, या अय्युहल्लदीना आमनु, या अय्युहल्लदीना आमनु तक्कुल्लाह, हे ईमानदार बंदा बंदीरा तुमरा अल्लाह के भय करो। काके बोलून? अल्लाह के। अल्लाह बोलेन तुमरा अल्लाह के भय करो, वकूनु मा सादिकीन, सत्यवादीदेर संस्रब, सत्यवादीदेर पथ, सत्यवादीदेर आदर्श तुमरा ग्रहण करो। आमरा जदि अल्लाह के भय करी आमादेर जिम्मेदार के बोलेन? আর একটু জোরে বলেন, আমরা যদি আল্লাহর গোলাম হয়ে যায়
তাহলে আমাদের হেফাজতকারী জিম্মাদার হবেন আল্লাহ। কথা ঠিক না অঠিক? মুসলমান আল্লাহর গোলাম, ঠিক কি না? মুসলমান আল্লাহর গোলাম। এই জন্য করোনা ভাইরাসের মতো বিশ্ব আতঙ্ককারী মহামারীতেও আল্লাহ মুসলমানকেই বেশি হেফাজত করেছেন, ঠিক না বেটি? আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমার হয়ে যাও, তোমার জিম্মাদার তো আমি আল্লাহ নিজে। ভাইজান বলেন, আল্লাহ যার জিম্মাদার হবে তার কি পিছনে থাকাইবার সময় আছে? কথা বলেন, সময় আছে? এই যে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব এই কঠিন পরিস্থিতিতে যেইভাবে বক্তব্য রেখেছেন, বোঝা গেল এদের দিলের সম্পর্ক আল্লাহর সাথে, ঠিক না বেটি? আল্লাহর সাথে যাদের সম্পর্ক হয় দুনিয়ার ক্ষমতাবানদের ভয় করার সময় আছে বলে। একটা গ্লাস যদি পানিয়ে ভরা থাকে, ওই গ্লাসে আর পানি রাখা যাবে? সরকারকে যদি চেষ্টা করে যে আমি আরো পানি রাখতে চাই, এক ফুটা পানিও সেখানে রাখতে, কারণ এই গ্লাস ভরপুর। আমার আপনার দিলে একটা গ্লাস আছে, সেটার নাম কলব। সেটার নাম বলেন কলব। এই কলবে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় দ্বারা যদি আমাদের কলব ভরপুর থাকে, দুনিয়ার কাউকে ভয় করার সময় থাকবে না। মুশকিল হইল আমাদের কলস গ্লাস তো আল্লাহর ভয় থেকে খালি, ঠিক না বেটি? যাদের দিলে আল্লাহর ভয়, এরা দুনিয়ার রাজা বাদশাহ ক্ষমতারে ভয় পায় না, এরা অস্ত্ররে ভয় পায় না। আমিনি রহমাতুল্লাহি আলাইর সামনে সারা বাংলাদেশের শক্তি এক ছিল, তারপরে কিছু করতে পারে না, কারণ এদের দিলে হলো আল্লাহর ভয়, ঠিক না বেটি? মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাই খুব সাদা সিধা মানুষ ছিলেন, আপনি দেখলে মনে করবেন যে কোনো পাবলিক, কিন্তু অনেক বড় আলেম। মোল্লা জিউনের কাছে বাদশাহ শাহজাহানের পুত্র লেখাপড়া করত। মোল্লা জিউন বাদশাহ শাহজাহানের পাত্তা দিত না, এদের সামনে কোন নিষ্কর্ষ না, ভক্তি নাই, মাথা নত হবে একমাত্র কার সামনে বলুন? আল্লাহর সামনে। যাদের মাথা নত হবে গোটা বিশ্ব পরাশক্তি তাদের সামনে সারেন্ডার করে। বাদশাহ শাহজাহান রাগ হইয়া মোল্লা জিউনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছে, মোল্লা জিউনকে অ্যারেস্ট করো। এখন বাদশাহ শাহজাহানের পুত্র তো মোল্লা জিউনের ছাত্র, ছাত্রর উস্তাদের সাথে জন্য মায়া কম না বেশি? ছাত্ররা শিক্ষকের পক্ষ হইয়া অনেক সময় মা বাবার সাথেও ঝগড়া করে যে আপনি আমার উস্তাদকে গালি দিবেন, এইটা ছাত্র সহ্য করে, ঠিক না বেটি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শিক্ষক মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকরের বাবা বিশ্ব নবীকে একটু গালি দিছে, একটু কটূক্তি করছে, হযরতে সিদ্দিকে আকবর শিক্ষক নবীর ভালোবাসায় বাবার গালে থাপ্পড় মারছে। কথা বুঝেন না? বাবার গালে থাপ্পড় বসায় দিছে, বলছে আবার জবান সামনে বাড়াইলে আমি আবার আমার দুই হাত বাড়াবো। মোল্লা জিউনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছে। বাদশাহ শাহজাহানের পুত্র দৌড়ায় গেছে উস্তাদের কাছে, হুজুর আপনি আব্বার কাছে একটু নত হয়ে যান, নয়তো আমার আব্বা আপনার বিরুদ্ধে খুব ফৌজ ঠিক করছে, কড়া সতর্কবাণী করছে। মোল্লা জিউন বলেন, হা হা, তোর বাবার তো বাহিনী আছে, র‍্যাব আছে, চিতা আছে, কোবরা আছে, আর্মি, বিডিআর, সোয়াত, কত বাহিনী আছে, তাই না? তোর বাবার তো অস্ত্রের অভাব নাই, অস্ত্র দিয়ে আমার মোকাবেলা করব, আমারও তো অস্ত্র আছে, সুবহানাল্লাহ, দেখি এবার তোর বাবার সাথে আমার মোকাবেলা হবে, অস্ত্রের লড়াইয়ে ক্ষমতার লড়াইয়ে কার জয় হয় আমি দেখব, সুবহানাল্লাহ। বলেন, মোল্লা জিউনের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। শাহওয়ানে বে কমর হো, খসরওয়ানে বে কুলন হো, শাহওয়ানে বে কমর হো, খসরওয়ানে বে কুলন হো,
বাদশা শাহজাহান কি আমরার প্রধানমন্ত্রীর মতো পাওয়া? সম্রাট শাহজাহান দিল্লির সম্রাট, মোদির সমান পাওয়ার না, বহুগুণ পাওয়ারই বাদশা। ঠিক না বেটি? মোল্লা শাহজাহান একজন মাওলানা শাহ, সরল মানুষ, পাবলিকের সাথে মিশে গেলে তুলা রাশি দিয়ে বাড়ি সালান দিয়ে খুঁজা বাই করেন না। সুবহানাল্লাহ। আমাদের বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, সাধারণ মানুষের সাথে মিশা গেলে খুঁজা বাইর করা মুশকিল। ঠিক না বেটি? খুব সাদা সিধা চলতেন। আমাদের সিরাজী সাহাবুজুর রহমাতুল্লাহ আলাই খুব সাদা সিধা চলতেন, এই জন্য এদের কথার বড় পাওয়ার ছিল। ঠিক না বেটি? আর আমরা তো ফুস ফাঁসে চলি, আমরার কথার পাওয়ার নেই, কারণ আমরার মালিকের সাথে নেটওয়ার্ক কাটা কাটা, ডিসকানেক্ট, আর আমাদের আল্লাহর সাথে কানেকশন নাই। মোল্লা জীবন বলছে আমার অস্ত্রটা একটু দাও। হুজুরের কাছে অস্ত্র আসেনি, নামাজি মুসল্লিদের কাছে অস্ত্র আসেনি, মুমিন মুসলমানের কাছে অস্ত্র আছে। কয় আমার অস্ত্রটা দাও, আমার মিসবটা দাও। সুবহানাল্লাহ। আপনারা কি বেজার হয়ে গেছেন গা? হ্যাঁ, এই অস্ত্র আসেনি আপনার সাথে? হ্যাঁ, বাসায় রাখছেন না, সাথে আসেনি? এটা খুব দামি অস্ত্র। সুবহানাল্লাহ। এক রাকাত নামাজ পড়লে মিসওয়াক কইরা 70 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। 70। মোল্লা জীবন বললে আমার অস্ত্রটা দাও, আমার মিসওয়াকটা দাও, আমার অস্ত্রটা দাও, আমার উযুর বাণীটা একটু দাও। আল উযু সিলাহুল মুমিন, উযু হলো মুমিনের হাতিয়ার। উযু আসেনি? আছে, উযু আছে, উযু হলো মুমিনের হাতিয়ার। আমার উযুর বাণীটা একটু দাও। উযুর বাণী দিছে, নামাজের মশল্লাটা বিছায় দিছে, কার সাথে সম্পর্ক হবে দেখি, তোর বাবা কি করতে পারে দেখি, তোর বাবার বাহিনী আছে, আমারও তো বাহিনী আছে, আমার বাহিনী আছে, আল্লাহ আমার বাহিনী পাঠাইবে। একজন ফেরেশতা যদি পাঠায় দেয়, তোর বাবার 14টা বেজে যাবে। ঠিক না বেটি? মোল্লা জীবনের ছাত্র বাদশা শাহজাহানের পুত্র দৌড়ায় বাবার কাছে গেছে, আব্বা আপনার এত বড় হুমকি আর ধুমকি, গ্রেফতারি পরোয়ানা শুনে আমার উস্তাদের একটা পশমও নড়ে নেই। আমার উস্তাদ, আরে তোর উস্তাদ কি করে? কয় আমার উস্তাদ আপনার জন্য সাথে যুদ্ধ মোকাবেলার জন্য প্রস্তুত হইতেছে। আরে এটা কি কস? মোল্লা বেটার তো অস্ত্র টস্ত্র নাই, তোর বাবা আবার যুদ্ধ করব, উস্তাদ আবার যুদ্ধ করব কি করে? ও আব্বা, আমার উস্তাদ মিশন করছে, উযু বানাইছে, নামাজের মশল্লা বিছাইছে, আল্লাহর সামনে দাঁড়াইছে, যদি আল্লাহরে বইলা ফেলে আর একজন ফেরেশতা পাঠায় দে। আপনি তো জিব্রাইলের নাম শুনছেন, সুবহানাল্লাহ, আপনি তো জিব্রাইলের নাম শুনছেন, 600 পাখা, একটা পাখার একটি কোনা ব্যবহার করছে, কওমে লুতরে আকাশে উঠাইয়া 40 ফুট মাটি সহ উলট করে ছেড়ে দিছে। বাদশা শাহজাহান কয়েক, মোল্লার সাথে লাগার দরকার নাই, মোল্লার সাথে লাগার দরকার নেই, কারণ মোল্লার দিল আল্লাহর ভয়ে ভরা। ঠিক না বে? ঠিক। এই জন্য ভাই আমাদের দিলে কার ভয় থাকবে বলুন? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার দিলে থাকবে, গোটা দুনিয়ার সমস্ত শক্তি তার সামনে। ছাগলের 3 নম্বর বাচ্চা, 1 নম্বর না 2 নম্বর? 1 নম্বর না 2 নম্বর? দুইটা তো দুধ খা, আর একটা গালি কি করে? ছাগলের বাচ্চা দুধ খা কয়টা, আর একটা গালি শুধু নাচে? যারার দিলে আল্লাহর ভয়। কুতুবুদ্দিন রাজ দরবারে গেছে, তরবারিগুলো আড়াআড়ি করে রাখছে, সাথে ওনার ছেলেও আছে, ছেলে তো তরবারি সাদা তরবারি চকচকানি দেখা শরীর গামা গামা মারছে। ঠিক না বেটি? আমরা তো একটু ডান বামে মোসা টোসা দেখলে শরীর ঘামা দেয়। কুতুবুদ্দিন বললে এই কুইটা খালি বাবা থাকাইছে, ছেলে বলতেছে আমার দিল থেকে ভয় একেবারে শেষ, এখন আমার সামনে যেটি দাঁড়ায় দিছে ইডিরে ছাগলের বাচ্চার মতো লাগে না, কারণ বাবা তো ধমক দিছে, ঠুট দিয়া না দিল দিয়া। হ্যাঁ জোরে বলেন, দিল সে জো বাত নিকল থি, দিল সে জো বাত নিকল থি, ওয়া আসর রাখতি হে
पर नहीं मगर ताकते परवाज रखती है। दिल दिया जी कथा बेर हो सरासरि दिलेर मध्य जाए एक्शन करे ठीक ना ठीक আমরা বয় করব কাকে বলো করুণার বয়ে তো যে কাজ করছি আমরা আল্লাহ যদি ধরে আমরা হিসাব দিতে পারবো না আমরার তওবা করা দরকার তওবা করা দরকার এই গজব আল্লাহ মুসলমানকে দেয় না মুসলমানের সম্পর্ক আল্লাহর সাথে কথা বলেন ঠিক না বেটি এই যে ফ্রান্সের সরকার এই ফ্রান্সে যে কাজ করলো এটার প্রতিবাদ যদি আমরা না করি এর বিরুদ্ধে যদি আমরা বলিষ্ঠ ভূমিকা না রাখি আবারো সেই গজব মহা আকার ধারণ করে ফিরে আসতে পারে ঠিক না বেটি আমরা নবীর দুশ্মনের বিচার চাই ঠিক না বেটি আপনারা জানেন যে সমাজ না বিজ্ঞানের শিক্ষক না ইতিহাসের শিক্ষক সর্বপ্রথমেই কটুক্তি করেছিল একজন সুযোগ্য ছাত্র তারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তারেও সেও আত্মসমর্পণ করে নাই তারেও শহীদ করে দেওয়া হয়েছে আল্লাহ তার ঠিকানা অবশ্যই জান্নাত বানিয়ে দিবে ঠিক না বেটি আর এই কুলাঙ্গার তার জায়গা ঠিকানা হবে জাহান্নাম এটা কোনো সন্দেহ নেই এই জন্য আমাদের জীবন আমাদের মরণ সব কিছু হবে আল্লাহর জন্য ঠিক না বেটি করোনা ভাইরাস এসে কি হয়েছে মুসলমান তো মরলে আরো বেশি লাভ আল মাউতু জাসারুন আল মাউতু জাসারুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব আল্লাহর নবী বলেন মউত হলো একটা সেতু বন্ধন একটা ব্রিজ একটা সাঁকো মৃত্যুর মাধ্যমে বান্দার সাক্ষাৎ হবে আল্লাহর সাথে ঠিক না বে ঠিক আপনার দোস্ত যদি আপনারে দাওয়াত দেয় রিকশা ভাড়াইলে অসুবিধা আছে সিএনজি ভাড়াইলে অসুবিধা আছে প্রাইভেট কার ভাড়াইলে অসুবিধা আছে লম্বা ট্রেন ভাড়াইলে অসুবিধা আছে তো আল্লাহ আমরারে সাক্ষাতের জন্য দিবে করোনা দিয়া নোক ডায়াবেটিস দিয়া নোক হার্ট অ্যাটাক দিয়া নোক যে কোনো ভাবে আল্লাহ নে আমরা রাজি জোরে এখন ঠিক না বে ঠিক করোনা ভাইরাসের মহামারীতে যদি আমার আপনার মরণ হয় আল্লাহর নবী বলেন হ্যাঁ আতাউনু শাহাদাতুল লি উম্মতি মহামারী প্লেগ বসন্ত করোনা ভাইরাস যত ভাইরাস আছে এই সব হলো আমার উম্মতের শাহাদাতের ব্যবস্থা শহীদি মরণ চাই কি চাই না ঠুটে ঠুটে না দিলে শহীদি মরণ চাই শহীদের জন্য দোয়া তামান্না থাকতে হবে দিলে শহীদি মরণ বিনা হিসাবে বেহেশত ঠিক না বে ঠিক আল্লাহকে যারা ভয় করবে আল্লাহর ভয় নিয়া যাদের দিল জ্বালায়া পোড়ায়া মরণ হবে আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করবে শহীদের মর্যাদা দান করবে ভাইজান আপনি যদি সিএনজির ড্রাইভার হতে চান নিজে নিজে সম্ভব আরেকজন ড্রাইভারের কাছে প্রশিক্ষণ নেওয়া লাগবে মাইকেল ড্রাইভার হতে এলে আরেকজন ড্রাইভারের কাছে প্রশিক্ষণ নেওয়া লাগবে তাহলে আপনি যদি আল্লাহর ভয়ওয়ালা আল্লাহওয়ালা হতে চান আরেকজন আল্লাহওয়ালার সাথে প্রশিক্ষণ নিতে হবে কথা বলেন ঠিক না বে ঠিক আচ্ছা বলেন এই যুগে হক্কানি উলামায়ে কেরামের চেয়ে বড় আল্লাহওয়ালা আর কে আছে ডাক্তার জাকির নায়ক বড় আল্লাহওয়ালা কথা বলেন এই যুগে হক্কানি উলামায়ে কেরামের চেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা আর কে যারা উলামাদের পথ উলামাদেরকে উপেক্ষা করে এরা কখনো হেদায়েত নিয়ে কবরে যেতে পারবে না কথা ঠিক না ঠিক বগির যত শক্তি হয় বগি যত বড়ই হোক ইঞ্জিনের সাথে কানেকশন না থাকলে ব্রাহ্মণবাড়িয়া প্ল্যাটফর্মে পড়ে থাকতে হবে চিটাগাং যাওয়া নছিল সিম আমার কথা মনে বুঝে আসে না ওলামায়ে কেরাম হলো ইঞ্জিন ঠিক না বেটি ওলামায়ে কেরাম হলো ইঞ্জিন তুমি ইঞ্জিন ছাড়া বগিতে বসে রইছো ইঞ্জিন ছাড়া তাবলিগের বগিতে বসছো এই ইঞ্জিন নিয়ে তোমারে জান্নাতের প্ল্যাটফর্মে যেতে পারবে না এই জন্য উলামায়ে কেরামের সংস্রব ছাড়া সহি দিনের উপরে কোশ্চিং কালেও চলা সম্ভব কথা ঠিক না ঠিক শেষ সম্ভব না আমরা হক্কানি উলামায়ে কেরামের সহবতে থাকবো বলুন ইনশা আরো জোরে বলুন ইনশা আল্লাহ এই দেখেন নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বললে সর্বপ্রথম সজাগ হয় জাতিরে সজাগ করে উলামায়ে কেরাম ঠিক না বে ঠিক
বাসাতে ডাকাত আসলে সর্বপ্রথম সজাগ হয় কে? হ্যাঁ কে বলেন? পাহারাদার। পাহারাদারে যদি মোকাবেলা করে না পারে মালিকের কাছে ফোন করে, মালিক সাহেব টিম তো অনেক বড় শক্তিশালী, আমি পারতেছি না, আপনার উপরে কোনো ব্যবস্থা থাকলে ব্যবস্থা নেন। তো উলামায়ে কেরামও জাতির পাহারাদার, কথা বলেন ঠিক না বেঠিক? উলামায়ে কেরাম জাতির পাহারাদার, কোরআনের বিরুদ্ধে বললে, আল্লাহ রসুলের বিরুদ্ধে বললে উলামায়ে কেরাম জাতিকে সর্বপ্রথম সজাগ করে, ঠিক না বেঠিক? আমাদের জুনায়দ আল হাবিব সাহেব হুজুর অল্প সময়ে আমাদেরকে সজাগ করছে কিনা, আমাদের দিলকে চাঙ্গা বানিয়ে দিছে। আমরা আল্লাহর উপর ভয় রেখে, আল্লাহর উপর বিশ্বাস তাওয়াক্কুল রেখে চলবো, আমাদের হেফাজত করবেন আল্লাহ, কথা ঠিক না বা ঠিক? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।